এই শোনাবো নমস্কার বন্ধুরা, নেচার অফ সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়ছি আবার আমাদের ছোটো নৌকাটা নিয়ে সুন্দরবনের নদীতে বসি দেওয়ার উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি আজকে মূলত 5 জন। তো বন্ধু দেখতে পাচ্ছেন এখানে আমাদের বসি কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমরা চার দিয়েছি চিংড়ি মাছ আর আমাদের মাছ দিয়ে। তো সূর্য ভাই আর সুদন ভাই দাঁড় মারছে, আর পিছনে গোপাল ভাই আর সাগর ভাই আছে। তো দেখা যাচ্ছে, চলুন নদীতে গিয়ে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন পুরো নদীর একদম মুখে, আমাদের যে খালটা যেখান দিয়ে বেরায় তার মুখে আছি। তো আমরা এখন বসি বাঁধবো। এখন জল পুরো ভর্তি হয়ে গেছে, ভাটা লাগবে সেই টাইমে আমরা বসিটা বাঁধবো আর ভাটার সময় তুলবো বসি। তো দূরে ছোটো একটা নৌকো জাল পেতেছে এখানে, আর এইখানে একটা নৌকো আছে যারা জাল টানার কাজ হচ্ছে এখানে। তো দেখতে পাচ্ছেন কুয়াশা আছে পিছনের দিকে, যেহেতু শীতকাল পড়ে গেছে প্রায়। তো আর একটু সামনে দিয়ে আমরা বসিটা বাঁধবো, ওই নৌকোটার একটু সাইডে গিয়ে আমরা বসি খাওয়া চলে যাবো। পাচ্ছেন এই নৌকোটায় জাল টানার কাজ চলছে, ভোলা মাছের জাল। এক্ষুনি একটা মাছও আপনার দেখাতে পারিনি। বন্ধু দেখতে পাচ্ছেন আমাদের বসিতে কাজ শুরু করে দিল সূর্য ভাই। তো সূর্য ভাই ফেলে দাও, মাছ কিন্তু আজকে ধরতেই হবে। ওইখানে যা ফেলাও আস্তে আস্তে দেখে। বাবা একটু তেচা করে নেবেন নৌকোটা, ঠিক আছে? জল কিন্তু বেশি নেই এখানে। তোমরা বসি কিন্তু প্রায় 25টা বাঁধা হয়ে গেছে। আজকে কিন্তু একটু তেচা করে বাঁধতে হবে বসিটা। এখন 4টি ইট বাকি আছে আমাদের, সবাই মাত্র 1টা ইট পড়েছে। আজকে একটু বসি কম নিয়ে এসেছি, প্রায় 200 পিস মতো। এখন বাজে প্রায় সকাল 8টা। আজকে বেশি নদীর মাঝখানে যাচ্ছি না, পুরো কুল ধরে পাচ্ছি আজকে। সুন্দর ভাই টেনে দাঁড়া একটু। তো পাত্র অনেক দূর চলে এসেছি আমরা। এইদিকে নতুন পিচিং হয়েছে, নদীর বাঁধ নতুন, সেইখানটা চলে এসেছি আমরা। তো 8 ইট পড়ে গেল আমাদের। আর 2টো বাকি আছে, তাই তো? নদী পুরো শান্ত একদম, শীতকাল পড়ে গেছে যেহেতু। কোথায় ঘুরাচ্ছিস? বাইরে দিকে মারা হয়ে যাচ্ছে কিন্তু একদম। তো আমাদের এই আরেকটা ইট পড়ে গেল, লাস্ট ইট বাকি আছে এখানে। এখন 50টা বসি। 50টা আছে, তো 50টা বসে বাকি আছে। দেখলে পুড়ে আমার গেছে।
তো কিন্তু আমাদের কিন্তু বসে হতে শেষ হয়ে গেছে, আর 5-6টা বসে আছে। এবার গিরা ফিরে পড়ে গেল আমাদের। আমার তো পাওয়াই দি বুঝলি, এই যে জল হ্যাঁ এই সাইডটা তো দাগে। হ্যাঁ ভাই এটা মাছ আছে পাড়া আছে। আমাদের বসে আঁচল পড়ে গেছে, দেখা যাচ্ছে 2 ঘন্টা পর। 2 থেকে 3 ঘন্টা হয়ে গেছে, ভাটা লেগে গেছে অনেকটা। তো আমরা বসে টানতে শুরু করলাম, দেখা যাক কি মাছ পরে। ওই দুইটা পেঁচা জামটা গুছা সূর্য ভাই মাছ তোলো, গেরা কিন্তু উঠে আসলো। তো বন্ধুরা সূর্য ভাই কিন্তু বলছে বসিব তোমার মাছ আছে, দেখা যাক এখন কি মাছ পরে। টান দিচ্ছে, এই শোনাবো শোনাবো, তুলো তুলো খেতে লাগবে, তুললো তুললো তুললো, এই তো বড় শোনাবো গো। সূর্য ভাই অনেক বড় তো। হ্যাঁ প্রথম মাছ আমাদের, 2টো বসি পরে শোনাবো গো, বড়টা। বাবা রেখে দাও, এইটার মধ্যে রাখো, এইটার মধ্যে রাখো, এই চাইর খুলে দাও ক্যারেটের মধ্যে। হ্যাঁ আশা করি মাছ পড়বে আমাদের, প্রথম মাছ আমাদের। এই চাপ করছি এনে বসে দাঁড় বালা করে। তোমাদের প্রথম মাছটা পেলাম, শোনাবো গো, দেখতে পেলেন তো। টানের কাজ চলছে আমাদের, দেখা যাক আর কি মাছ পড়ে। এই মাছটা পেলাম এক্ষুনি। আর বসছি কতগুলো আছে সূর্য ভাই? আর 20-25টা আছে তাই তো। দেখা যাক আর কোনো মাছ পড়ে কিনা। তো বসে আচলে যে দূরে দেখা যাচ্ছে ওই যে, চার সব রয়ে গেছে বলতে গেলে। আসতে লেট হয়ে গেছে। লেট তো হবে, এখন ফার্স্ট সকালে জোয়ার না, চার গাঁততে গাঁততে। এর যে কাঁটাটা থাকে, লেজের মাথার যে কাঁটা থাকে, কাঁটা প্রচণ্ড হারে বিষ থাকে, কান মাগুর বা চিত্তে মাছের থেকে আরও বেশি বিষ। তো বন্ধুরা এটা কিন্তু আমাদের সুন্দরবনের সংরক্ষিত একটা মাছ, যার জন্য এটাকে আমরা নদীতে ছেড়ে দেবো। আবার বসি ফেরা শেষ, মাছ মনে আর হবে না। তো বসছি আমাদের শেষ। তো বন্ধুরা আমরা কিন্তু মাছ ধরার ঘাটে চলে আসলাম, দেখতে পেলেন আজকে 2টো মাছ পেয়েছিলাম। তো মৌলি মাছটা যেহেতু আমাদের সুন্দরবনের সংরক্ষিত মাছ, যেহেতু সেটাকে আমরা ছেড়ে দিয়েছি নদীতে, তো সোনাবগো মাছটাই বাড়ি নিয়ে এসেছি। তো আজকে এটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যে বন্ধু চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন পর্বে। তো আজকে টাটা।